মাগো, আমি তোমার চরণ ছাড়া কিছু জানি না, তুমি জানো কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না। মম অন্তরে নাও মাগো ভক্তি জমা, কেমনে পুজিব ও রাঙা চরণ, নেই মোর কোনো জানা মা, মম অন্তরে নাও পরিচিত কণ্ঠেশ্বর বলে মনে হচ্ছে, আমি আগে কে দেখি বা মৃত্যুবর বলে ডাকে। কি তোমার দুর্দশা, কি হয়েছে তোমার মৃত্যুবর? সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। বলো মৃত্যুবর কি হয়েছে, বলো একটিবার আমার কাছে। সবই কিছু আমি তোমার কাছে বলবো, কতদিন খাইনি, খোদায় আমায় জঠরে চলে যা, তুমি আমায় কিছু খেতে দে। মিত্রবর, বহুদিন পরে একসঙ্গে সাক্ষাৎ হয়েছে, এসো না বন্ধু, হয় দুই বন্ধু একসঙ্গে সেবা করবো। দাঁড়াও, দেখতে পাচ্ছি একটি মন্দির, সন্মুখে এটা কোন দেবতার মন্দির বলো না? সন্মুখে মন্দিরটা হলো হর পার্বতীর মন্দির। বিপদের সময় কত তোমায় ডেকেছি, তবু তুমি আমায় ডাকে সাড়া দাও না। এই তুমি ভক্তের ভগবান, ভক্তের বিপদের সময় যদি নাও তুমি ডাকে সাড়া দেবে, তাহলে কিসের ভগবান তুমি? আমার প্রণামে গ্রহণ করো ভগবান, আমার প্রণামে গ্রহণ করো। মিত্রবর, পেছনে একখানা মন্দির দেখা যায়, বলো বন্ধু পেছনে এটা কোন দেবীর মন্দির? মিত্রবর, পেছনে মন্দিরটা হলো আরন্ত দেবী বা মনসার মন্দির। চুপ, কাকে তুমি মা বললে? ওই শয়তানিকে মা বলছো? ও কখনো মা হতে পারে। আমি ঘটে লাথি মেরে মাটির সঙ্গে চিরদিনের মতো আমি মিশে যাব। পরিত্যাগ করে বিদ্যমান
চলেই যাব, কতদিন খাইনি, কিছুই আমায় খাওয়া হয়নি, তুমি আমায় কিছু খেতে দাও। যখন তুমি মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে বললে মিত্রভর আমি যে বড় ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও, তখন আমার জীবনটার মধ্যে মর্মাহত হয়ে পড়েছিল। আজ আমার মিত্রভর ক্ষুধার্ত, ক্ষণে কেবল তুমি যা অন্যায় অপরাধ করেছো, এই অপরাধে তোমাকে কি করবে জানো, যে এক মুষ্টি অন্ন তোমাকে আমি খেতে দেবো বলেছিলাম, সেই এক মিষ্টি অন্ন কি করবো জানো, কি করবে, ভদ্রলোক তাকিয়ে দেখো পথের কুকুর, পথের কুকুরকে খেতে দেবো, তোমার মতো মিত্রবর্গকে আমি খেতে দেবো না। বলো না, বলো না, তুমি বলো না, আমার যে এক মুষ্টি অন্ন খেতে দিতে, সেই অন্নে তুমি পথের কুকুরকে খেতে দেবে, কুকুরকে খেতে দেবো, তবে তুমি আমাকে খেতে দেবে না, চাই না, চাই না, আমি তোমার কাছে খেতে, আমি চলে যাব, আমি চলে যাব, আমি কথা দিয়ে যাচ্ছি, পথে প্রান্তে আমি যদি না খেতে পারি মারা যাব, তবু তোমার কাছে কোনদিন সে আমি হাত পাতবো না, কোনদিন সে বলবো না, বন্ধু আমার বড় ক্ষুধা, তুমি আমায় কিছু খেতে দাও, কিছু খেতে দাও, কিছু খেতে, বিদ্যা না, সময় সকলার বন্ধু বটে হয়, সময় ফুরিয়ে গেলে যার পর ব্যক্তির কথা শুনে যাও বিদ্যবর, তুমি যে দাম ঠিকরে যাও অহংকারী রাজা, আজ মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আমার মাকে কিন্তু অপমান, ভগু জননী আর অত্য দেবী মা মনসা, আমার বৃদ্ধমা তোমাকে চরম অপমান করেছে, তীব্র অপমান করেছে মা, তাই আমি মা আবার নতুন ঘর প্রতিষ্ঠা করে আজ মন তোমার চরণ বন্দনা করবো মা, তুমি যেন কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না, চরণ ছাড়া করো না। আরে দেখতে দেখতে রাম কদিল বাগানে ছেড়েছি, আরে শুনে আছে রাম কদিল বাগানে কি চোর আসবে, সালা চোরকে ধরতে পারলে না, এক ডান্ডা আছে, ডান্ডা দিয়ে মারতে মারতে সালাকে ঠান্ডাই করে দেবো, আর হাত দাও আম সিমে জমাদার, জমাদার হাজির হওয়া, আরে শুনতে পাই অন্ত পরে পাকা চড়াইয়া, আরে চোর ঘাসে পালিয়ে গেল আমার দোকান গায়ে বলে লো, চোর ঘাসে পালিয়ে গেল আমার দোকান গায়ে বলে লো, একের পর এক শিবে দূর পেরিলাম আমার এই কলা বাগান, প্রচন্ড অন্ধকারে কোথাও কিছু দেখাই চায় না, আমি কোন দিকে না গিয়ে আমি এই দিকে গিয়ে কিছু ঘরে বিশ্রামে নেব, আরে সালি কি আছে রে, সালি বাদুর বটে না, সালি কিলা খেয়ে সবলা গুলা ভাগে ভাগে মরছে, সালা মোটা মোটা সালা কি আরে, সালা মানুষ বটে হয় নাকি রে, সালা কুলমা হয়, সালি চুয়া রাস্তা হে কদলি বাগানে, সালি লুকে আছো কথা হে, ওই তো সালি ধুপড়াল লুকে আছো, আরে বেরি হয় বছর,
খালি লুকিয়ে আছি বেরিয়ে বেরিয়ে বন্ধনি জাহালা বড়ই জালা সহিতে পাহাড়ি বন্ধন জাহালা বড়ই জালা সহিতে পাহাড়ি হাতে ধরি পায়ে কপোল খুলে দে রে গৌড়ানি মা ধরেছি গৌড়ানি মা চোর ধরেছি গৌ আরে
আছে, সালা বড় চোর আছে, রাম কদলি বাগান ঢুকে না, রাম কলা গুলো খেয়ে নিচ্ছে, একটি বার আদেশ করে বাদ বাদ যাতে মাটিতে বুঝে দাঁড়াও রামজি, হাতের বন্ধন খুলে দাও, আর কেমন চোর ধরেছে আমি দেখতে চাই। এস মাঝি এখনই বন্ধন খুলে দিচ্ছি, দি দেখে নে মাঝি। রাজাজি কদিন বাগানে মরতে এসেছে না মাঝে, তোর কথা বিশ্বাস করতে পারি মাঝে। রাজাজির কপালে ছিল রাষ্ট্রিকা, ওর কপালে যদি রাষ্ট্রিকা থাকে হাস্তে হাস্তে নিয়ে যাবো রাজ সিংহাসনে, আর যদি ওর কপালে রাষ্ট্রিকা থাকে মত্ত মত্ত যন্ত মাঠে দেবো থার একবারে মাঝে। এখনই দেখছো কি আছো মাঝে, আমি কি দেখছি রাজা, রাজা আরে বিষয় গিয়েছি মানে মচ্ছর জোরে মানে জগত্তার মাঠে, কেন চূড়ার মতো চুপি চুপি এলি কদুলি বাগানে রে রাজা, আমি কি দেখছি রাজা। ভাগ্য ভাগ্য আজ আমার ভাগ্যে এখানে দাঁড়ি করে দিয়েছে রে রাজা, আজ আমার ভাগ্যে দোষে আমি সবই কিছু হারিয়েছি। এই রাজা না চিনতে পারে দেখো কতই মার মেরেছি রে রাজা। আমি যে বহুত ভুল করেছি না রাজা, তুই আমাকে মাফ করে দে রাজা। নিজের ভুল নিজে বুঝতে পেরে ক্ষমা চাইছিস? হ্যাঁ রাজা। এতে তোর শাস্তি সাজা সব শেষ হয়ে গেছে। বেশ রাজা, আসি রাজাজি, আসি রানী মাইঝে। মহারাজ বলতে পারেন মহারাজ, এ বেশ আমি খেতে পাবো কাজল নদীর জলে ভরা ঢেউ ছোট ছোট পোকারি প্রদীপ ভাষা ও কেন সরিয়া সোনার বড় নিবে বলকার মত চেয়ে আজ দুটি ওঠে জলে ভরিয়া। আমি এখনই আসছি, চলো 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 নদীর জলে ভরা ঢেউ ছোট ছোট কাজল নদীর জলে ভরা ঢেউ ছোট ছোট প্রদীপ ভাসাও কেন সরিয়া সোনারে বড় নিবি লোকারে পদ চুরি সোনারে বড় নিবি লোকারে পদ চুরি আমি টুটি ওঠে জল সরিয়া চলো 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 তুমি আমার কিছু খেয়ে ঝরিয়া। মাধু
সোনার বরণে নে লোকার কত যে সোনার বরণে নে লোকার কত যে আজি দুটি ওঠে জলে মরিয়া আজি দুটি ওঠে জলে মরিয়া অজল নদীর জলে ভরা ঢেউ ছল চলে অজল নদীর জলে ভরা ঢেউ ছল চলে অদীপ ভাষাও কেন কাজল বড়নি মনকার পদচে কাজল বড়নি মনকার পদচে আজি দুটি ওঠে জলে মরিয়া